কুরবানি দেওয়া কাদের জন্য ফরজ? ইসলামে কুরবানি করা সবার উপর ফরজ নয়, তবে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ হলে তা ওয়াজিব হয়ে যায়। তাহলে কেমন ব্যক্তি কোরবানি দিতে পারবে? যাদের উপর কুরবানি ওয়াজিব তারা হলো মুসলমান হতে হবে, প্রাপ্তবয়স্ক বালেগ হতে হবে, সুস্থ মস্তিষ্কের মানুষ হতে হবে, মুসাফির না হয়ে নিজ এলাকায় অবস্থানকারী হতে হবে এবং সর্বশেষ নিসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে। অর্থাৎ প্রয়োজনীয় খরচ বাদে তার কাছে প্রায় 52.5 তোলা রূপা বা সমমূল্যের টাকা থাকতে হবে।